অসংখ্য ধন্যবাদ আপনাদের সুব্রত বাইক গুরু চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। আমার কাছে এসেছে আজকে সুপার স্প্লেন্ডার BS4 মডেল, দাঁড় করানো ইঞ্জিন, মানে BS6 আগের মডেলটা। গাড়িটার যে সমস্যাটা হচ্ছে, গাড়িটা থেকে বিচ্ছিরি সাউন্ড আসছে ইঞ্জিন থেকে। তো ইঞ্জিন থেকে কী সাউন্ডটা আসছে বোঝা যাচ্ছে না। আপনাদেরকে আমি সবার ফার্স্টে গাড়িটাকে স্টার্ট করে দেখাচ্ছি। যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে ইঞ্জিন থেকে কী সাউন্ডটা আসছে। আর যদি কমেন্টে না জানাতে পারেন তাতেও কোনো সমস্যা নেই, আমি ইঞ্জিনটা খুলব। তো শুনতে পাচ্ছেন ইঞ্জিনের আওয়াজটা, কী আওয়াজ আসছে। যদি জানা থাকে অবশ্যই ঝটপট কমেন্টে জানান। আমি যেটা করতে হবে, আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ট্যাঙ্কিটা খুলতে হবে। ট্যাঙ্কিটা খুলে আমাকে হেডের টপ কভারটাকে খুলতে হবে। টপ কভারটা খুলে দেখতে হবে যে ইঞ্জিনের সাউন্ডটা ওই জায়গা থেকে আসছে কি না, আর ওখানে কোনো সমস্যা আছে কি না। তো তার জন্য আমি যেটা করেছি, ট্যাঙ্কিটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, এই যে টাইমিং চেনের দিকে যে এই যে কভারটা রয়েছে, দুটো 8 নম্বর ছিল, আমি দেখে নিচ্ছি যে টাইমিং চেন লুজ আছে নাকি। অনেক সময় ইঞ্জিন থেকে এরকম বিচ্ছিরি সাউন্ড আসে টাইমিং চেন লুজ থাকলে। টাইমিং চেন লুজ থাকার জন্য সাউন্ড আসে। তার সাথে সাথে যদি ট্যাপিট লুজ থাকে, ট্যাপিটে যদি ক্লিয়ারেন্স বেশি থাকে, তাহলেও অনেক সময় আওয়াজটা আসে। তো তার জন্য আমি এই দুটো জিনিস আগে দেখে নিচ্ছি। এই দুটো জিনিস দেখে নিয়ে তারপর আমি হেডের টপ কভারটা খুলবো, তারপর পিস্টনটা খুলবো। এটা গাড়িটা এই ইঞ্জিনের আওয়াজটার সাথে সাথে ইঞ্জিনের হাফ ইঞ্জিনটার কাজ হবে, মানে পিস্টন আর হেডের কাজটা হবে। গাড়িটা ধোঁয়া মারছে। তো গাড়িটার মেন সমস্যা কাস্টমার বন্ধুর যে আওয়াজ হচ্ছে, গাড়িটা দীর্ঘদিন এরকম আওয়াজ অবস্থাতেই চালিয়েছে। অন্য কোনো মেকানিক বন্ধুর কাছে গাড়িটা কাজ করিয়েছিল, কাজ করানোর পর থেকে গাড়িটাতে এরকম আওয়াজ এসে যায়। তো এই আওয়াজ অবস্থাতেই দীর্ঘদিন চালায়। তো আজকে আমার কাছে এসেছে, আমাকে বলেছে এই আওয়াজটা মোটামুটি ইঞ্জিনের, নতুন ইঞ্জিনের যে সাউন্ড আসে সেটার মতন করে দিলে খুব ভালো হয়। তো তার জন্য আমি যেটা করছি, ট্যাপিট যেটা আমি লুজ দেখলাম মোটামুটি যা আছে ঠিক আছে। ট্যাপিট থেকে এমন কিছু আওয়াজ আসার কথা নয়। তো এবার আমাকে যেটা করতে হবে, হেডটা খুলতে হবে। হেডটা খুলে আমাকে দেখতে হবে অন্য কিছুতে আর সমস্যা আছে কি না। চলুন, হেডে যেটা দেখা জিনিস সেটা হচ্ছে এর যে ভেতরের ওয়াশারটা আছে সেটা অবশ্যই দেখে খুলবেন। যদি দেখে না খুলেন তাহলে যেটা হবে, যখন গাড়ি ফিটিং করে দেবেন, গাড়ি কিছুদিন চলার পর হেড থেকে মোবিল লিকেজের সমস্যা আসবে। মোবিল লিকেজের সমস্যা বন্ধ করা যাবে না। তার জন্য যেটা অয়েল প্যাসেজ আছে, যেই স্ট্যাকটা দিয়ে অয়েল ওঠে, সেই স্ট্যাকটাতে ভেতরের ওয়াশারটা দেওয়ার চেষ্টা করবেন। আর খোলার সময় তো দেখে খুলবেন, এতে করে কাজ করতে সুবিধা হবে। তো চলুন, এটা তো আমি খুলে নিলাম। এবার আমি হেডের টপ কভারটা খুলছি, হেডটা আমি তুলছি। হেডটা তুলে আমি দেখব যে কী কন্ডিশন হয়ে আছে। অনেক সময় যেটা হয়, ইঞ্জিনের এই আওয়াজটা ভ্যালভের যদি গাইড ভেঙে যায় তার জন্য হয়। দেখতে পাচ্ছেন ভ্যালভের অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন ইনলেট ভালভটা, দেখুন একটা সাইডটা পুরো চকচক করছে। কী কারণে চকচক করছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাড়িটা পিস্টনটা হয়েছিল যে মেকানিক বন্ধু পিস্টনটা করার, তো পিস্টনটা যে করেছিল পিস্টনটা ভুল আছে। এই গাড়ির এই পিস্টনটা না। আমি এই গাড়ির কীরকম পিস্টন থাকে, মানে কীরকম দু সাইডটা গ্রুপ কাটা থাকে সেটাও আমি দেখাবো। ভুল পিস্টন লাগানোর জন্য যেটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পিস্টনের মাথাটা তো এই যে টাচ হয়েছে। পিস্টনের মাথাটাতে টাচ হওয়ার জন্য যেটা হচ্ছে, এই যে আওয়াজটা শুনছিলেন এই আওয়াজটা এটা থেকেই হচ্ছিল। এটা তো আমি পুরো কনফার্ম, আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা বানালাম। তো চলুন, এটাকে আমি এবার খুলে দিই। খুলে দেওয়ার পর আমাকে পিস্টনটা আর হেডটা বোরিংয়ের জন্য দিতে হবে। পিস্টনটা কতটা চেঁচেছে দেখুন। দেখতে পাচ্ছেন পিস্টনের সাথে সাথে এই যে ব্লকটা আছে, ব্লকটাও অনেকটা চেঁচে গেছে। এটা আমাকে বোরিং না করা পর্যন্ত ঠিক হবে না। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো এরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো চলুন আমি হেডটা সাথে সাথে ব্লকটা লেদ থেকে কাজ করে নিয়ে আসি। হেডটার ভ্যালভটা যেহেতু ঠেকেছে পিস্টনের মাথায়, সেহেতু ভ্যালভটাও হালকা বেঁকেছে। আমাকে যেটা করতে হবে, ভ্যালভটাকেও আমাকে চেঞ্জ করাতে হবে। নাহলে যেটা হবে, আমি যদি এরকম অবস্থায় ছেড়ে দিই তাহলে যেটা হবে, কিছুদিন চলার পর ভ্যালভ মিসের সমস্যা আসবে। আপনি গাড়ি রাস্তায় নিয়ে যাবেন, গাড়ি স্টার্টিংয়ে ট্রাবল হবে, গাড়ি চলতে চলতে বন্ধ হয়ে যাবে, এরকম সমস্যা আসতে পারে। তার জন্য আমাকে যেটা করতে হবে, ভ্যালভটাও চেঞ্জ করে দিতে হবে। তো চলুন, পিস্টনের আমি কাজ করিয়ে নিয়ে এসেছি, মানে ব্লক আমি বোরিং করে দিয়েছি, ভ্যালভ পাল্টে দিয়েছি, হেড পুরো ফিটিং হয়ে গেছে। তার সাথে সাথে আমি যেটা আপনাদেরকে দেখাবো বলেছিলাম, পিস্টনটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপার স্প্লেন্ডার BS4 এর নিউ মডেল, যেটা দাঁড় করানো ইঞ্জিনের পিস্টন। দু সাইডটা দেখুন গ্রুপ কাটা আছে, আর ওপর দিকটা হচ্ছে নিচের দিকটা হচ্ছে এক্সজস্ট। ইনের দিকটা দেখবেন গ্রুপ কাটাটা একটু বড় থাকে, আর এক্সজস্টের দিকটা দেখবেন গ্রুপ কাটাটা একটু ছোট থাকে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পুরনো পিস্টন, এটাতে কোনো গ্রুপ কাটাই নেই, এটা জাস্ট একটা লোকাল কোনো একটা পিস্টন দিয়ে দিয়েছিল। তো ভিউয়ার্স দেখতেই পেলেন, আর আওয়াজটা কোথা থেকে হলো অবশ্যই বুঝতে পারলেন যে গাড়ি যদি কাজ ভুলভাল হয়, মানে ভুল কোনো কারণে যদি কাজ হয়ে থাকে, তাহলেও ইঞ্জিন থেকে এরকম ধরনের আওয়াজ আসতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ পাশে থাকার জন্য।